আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। খামারি ভাইরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কিভাবে আপনারা শুকনো অথবা হাড্ডিসার গরু এক মাসের মধ্যে মোটা তাজাকরণ করবেন একেবারে প্রাকৃতিক নিয়মে, সেই সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখতে থাকুন। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। গরু মোটা তাজাকরণে ইনজেকশন কিংবা গ্রোথ হরমোন ছাড়া কোনো বাস্তবসম্মত উপায় নাই বলে অনেকের ধারণা, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। বরং ইনজেকশনের মাধ্যমে অ্যান্টিবায়োটিক প্রয়োগে গরু মোটা তাজাকরণ ও সেই মাংস ভক্ষণে স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই অ্যান্টিবায়োটিক কিংবা গ্রোথ হরমোনের ব্যবহার ছাড়াই জৈব পদ্ধতিতে গরু মোটা তাজাকরণে জোর দিতে হবে। জৈব পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করার জন্য খামারের ইচ্ছা শক্তি আর সৎ উদ্দেশ্যই যথেষ্ট। মূলত গরু মোটা তাজাকরণ বলতে অধিক মাংস উৎপাদনের জন্য 2 থেকে 3 বছর বয়সের শীর্ণকায় গরুকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষ ব্যবস্থাপনায় খাদ্য সরবরাহ করে হৃষ্টপুষ্ট গরুতে রূপান্তরিত করাকেই বোঝায়। আপনি বাজার থেকে একটি হাড্ডিসার বা রোগা গরু কিনে আনার পর এই গরু 1 মাসের মধ্যে কিভাবে মোটা তাজা করবেন সে সম্পর্কে আমি আলোচনা করার আগে গরু রাখার স্থান সম্পর্কে আপনাদের একটু বিশেষ গুরুত্ব দিতে হবে। সেই গুরুত্বগুলো কি কি সেগুলো সম্পর্কে জেনে নিন। প্রথমত, শুষ্ক ও উঁচু জায়গা হতে হবে যাতে খামার প্রাঙ্গণে পানি না জমে থাকে। খোলামেলা ও প্রচুর আলো বাতাসের সুযোগ থাকতে হবে। খামারে কাঁচামাল সরবরাহ ও উৎপাদিত দ্রব্যাদি বাজারজাতকরণের জন্য যোগাযোগ সুবিধা থাকতে হবে। পানি ও বিদ্যুৎ সরবরাহের সুব্যবস্থা থাকতে হবে। এবার আপনি প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণে কিভাবে খাদ্য খাওয়াবেন সে সম্পর্কে জেনে নিন। খাদ্যের মোট খরচ হয় প্রায় 60 থেকে 70 ভাগ, তাই স্থানীয়ভাবে প্রাপ্ত খাদ্য দ্বারা খরচ কমানো সম্ভব। এজন্য গরু মোটা তাজাকরণের একটি সুষম তালিকা আমি দিয়ে দিচ্ছি। শুকনো খড় 2 বছরের গরুর জন্য দৈহিক ওজনের শতকরা 3 ভাগ এবং এর অধিক বয়সের গরুর জন্য শতকরা 2 ভাগ শুকনো খড় 2 থেকে 3 ইঞ্চি করে কেটে 1 রাত নালি গুড় অথবা চিটাগুড় মিশ্রিত পানিতে ভিজিয়ে প্রতিদিন খাওয়াতে হবে। পানি এবং চিটাগুড়ের অনুপাত 20:1। কাঁচা ঘাস প্রতিদিন 6 থেকে 8 কেজি তাজা ঘাস বা শস্য জাতীয় তাজা উদ্ভিদের উপজাত যেমন নেপিয়ার, পাড়া, জার্মান, দেশজ মাটি কালাই, খেসারি, দুব্বা ইত্যাদি সরবরাহ করতে হবে। দানাদার খাদ্য প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2 কেজি দানাদার খাবার সরবরাহ করতে হবে। 100 কেজি দানাদার খাবারের তালিকার মধ্যে গম ভাঙা বা গমের ভুসি 40 কেজি, চালের কুড়া 23.5 কেজি, খেসারি বা যে কোনো ডালের ভুসি 15 কেজি, তিলের খোল বা সরিষার খোল 20 কেজি, লবণ 1.5 কেজি। তাছাড়াও বিভিন্ন রকমের ইউরিয়া মোলাসেস ব্লক ব্যবহার করা যেতে পারে। এটি হচ্ছে 39 ভাগ চিটাগুড়, 20 ভাগ গমের ভুসি, 20 ভাগ ধানের কুড়া, 10 ভাগ ইউরিয়া, 6 ভাগ চুন এবং 5 ভাগ লবণের মিশ্রণ। এছাড়া রোগ প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রতিদিন নিয়মিতভাবে পশুর গা ধোয়াতে হবে। গোশালা ও পার্শ্ববর্তী স্থান সর্বদা পরিষ্কার রাখতে হবে। নিয়মিতভাবে গরুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে 3 মাস পর পর। বাসস্থান সর্বদা পরিষ্কার রাখতে হবে। স্বাস্থ্যসম্মত উপায়ে পরিমিত পরিমাণে পানি ও সুষম খাদ্য প্রয়োগ করতে হবে। রোগাক্রান্ত পশুকে অবশ্যই আলাদা করে রাখতে হবে। খাবারপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামারের সার্বিক জৈব নিরাপত্তার রক্ষা করতে হবে। পশু জটিল রোগে আক্রান্ত হলে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্যাস, এই দিকগুলো যদি আপনারা মেনটেন করে চলতে পারেন তাহলে হাড্ডিসার গরু আপনি 1 মাসের মধ্যে মোটা তাজা করে বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হতে পারবেন। দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।